ওমানের মাস্কাটে ভারী বৃষ্টিপাতের কারণে বন্ধ হয়ে পড়ে যান চলাচল। টানা বৃষ্টিপাতের কারণে ওমানের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে সাধারণ মানুষকে অবিরাম সেবা দিয়ে যাচ্ছে রয়্যাল ওমান পুলিশ এবং সিভিল ডিফেন্স অ্যান্ড অ্যাম্বুলেন্স অথরিটি। তবে এমন প্রাকৃতিক বিপর্যয়ের সময়েও কিছু মানুষ নিজেদের দুঃসাহস দেখাতে যান। আর এতে যেমনি নিজেরা বিপদের সম্মুখীন হচ্ছেন, ঠিক তেমনিভাবে পুলিশের ওপর চাপ বেড়ে যাচ্ছে। আর তাই বৃষ্টিপাতের সময় যারা আইন অমান্য করে ওয়াদি পারাপার হচ্ছেন তাদেরকে হুঁশিয়ারি করে পুলিশ জানিয়েছে, যারা আকস্মিক বন্যার মধ্যে দুঃসাহসিক সাহস দেখাচ্ছে তাদের বিরুদ্ধে জরিমানার পাশাপাশি শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে পুলিশ। সেই সাথে তাদের যানবাহনও আটক করে রাখা হবে। পুলিশ বলছে, বন্যার মধ্যে অকারণে গাড়ি নিয়ে রাস্তায় বের হলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে ওমান পুলিশ। ক্ষয়ক্ষতি এড়াতে নাগরিক ও প্রবাসীদের সতর্ক থাকতে বলা হয়েছে। একই সাথে অতি প্রয়োজন ব্যতীত বাড়ির বাহিরে না যেতে অনুরোধ জানিয়েছে রয়্যাল ওমান পুলিশ। সেই সাথে জলাবদ্ধ রাস্তায় গাড়ি চালানোর সময় গাড়ি চালকদের সাবধানতা অবলম্বন করার জন্য সতর্ক করছে পুলিশ। প্রিয়জনের সাথে কথা বলুন ভাবনাহীন। এখন এক চার্জে 14 ঘন্টা কথা বলুন রকি ওয়ার্ল্ড ব্লুটুথ হেডফোন দিয়ে। সাথে থাকছে 2 বছরের গ্যারান্টি। অর্ডারের জন্য কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।